লোকোমোটিভ বা ইঞ্জিন টু কোচ এই কানেকশনটা কি জন্য জেনে নি। এটা হলো হেড অন জেনারেশন মানে এইচওজি ইউআইসি কেবল কানেকশন। ইন্ডিয়ান রেলওয়ের লং রুটে ট্রেনগুলিতে জেনারেটর কার থাকলেও এখন বেশিরভাগ লোকোমোটিভ গুলিকে মডিফাইড করে এইচওজি ফিটেড করা হয়েছে। পাওয়ার কারগুলি থেকে লাইট ফ্যান ও এসি এর সাপ্লাইয়ের জন্য প্রচুর পরিমাণে তেলের দরকার হয়। এখন লোকোমোটিভ গুলিতে এইচওজি ফিটেড হওয়ার জন্য লং রুটের ট্রেনগুলিতে একটা ফুল ট্রেনের এসি থেকে শুরু করে লাইট ফ্যান পর্যন্ত ফুল সাপ্লাইটাই লোকোমোটিভ থেকে দেওয়া হয়, যেটাতে পাওয়ার কারের থেকে অনেক খরচ কমিয়ে দেয়।